সালাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা যা করব, আমরা Samsung S21 Ultra 5G ফোনটা আনবক্সিং করব। আমি এখন সিঙ্গাপুরে, কোভিড রেস্ট্রিকশনের কারণে কোথাও যেতে পারছি না। গতকাল ফোনটা কিনলাম শপিং সেন্টার থেকে, সো ভাবলাম আজকে আনবক্সিং করি। অলসো আমার এক্সাইটমেন্ট এবং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। সো আসুন এটা আনবক্স করি। দেখতে পাচ্ছেন সিলটা এখনো ইনট্যাক্ট আছে। সো আপনারা যখন ফোন কিনবেন সাবধানে থাকবেন। সিলটা যদি ব্রোকেন থাকে তার মানে হচ্ছে যে ফোনটা ইউজড। সো আমাদের ব্র্যান্ড নিউ ফোন S21 Ultra 5G। চলুন দেখি বক্সে আর কি আছে। সিম ওপেনার, ইউজার ম্যানুয়াল এবং চার্জিং কেবল। সো যেটা দেখতে পাচ্ছেন যে এই ফোনের সাথে কোনো চার্জার ব্রিক নাই। সো লাইক অ্যাপল, স্যামসাং এর নতুন ফোনগুলোতে ওরা চার্জার দিচ্ছে না। সো আপনাদের যেটা মেক শিওর করতে হবে যে বাসায় আপনার একটা স্পেয়ার চার্জার আছে ইন অর্ডার টু এই ফোনটা চার্জ দেওয়ার জন্য। S21 Ultraর স্ক্রিন সাইজ হচ্ছে 6.8 ইঞ্চ কর্নার টু কর্নার। ওয়েট হচ্ছে 227 গ্রাম অ্যান্ড এটা ইউজ করে স্ন্যাপড্রাগন 888 CPU। সো ফোনটা আসে দুইটা র্যাম কনফিগারেশনে, 12 অ্যান্ড 16 গিগাবাইট। আমার কাছে যেটা আছে এটা হচ্ছে 12 গিগাবাইট র্যাম অ্যান্ড স্টোরেজ আপনারা অলসো কিনতে পারবেন 128 or 256 or 512 গিগাবাইটের ফোন। সো আসুন দেখি ফোনটাতে কি আছে। ফ্রন্ট ক্যামেরা, 40 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, USB-C টাইপ চার্জিং পোর্ট, সিম ট্রে, স্পিকার, পাওয়ার বাটন, ভলিউম আপ অ্যান্ড ডাউন এবং উপরের দিকে দুইটা স্পিকার। পিছন দিকে রয়েছে ক্যামেরা, ফ্ল্যাশ লাইট এবং সেন্সর। এই মোবাইল দিয়ে সুন্দর ফটোগ্রাফি করা যায়। অলসো আপনারা 8K-তে ভিডিও শুটিং করতে পারবেন। অলসো আপনারা 4K ভিডিও শুট করতে পারবেন অ্যাট 60 ফ্রেম পার সেকেন্ড। স্যামসাং দাবি করে যে একবার চার্জ দিলে ফোনটা লাস্ট করবে 11.5 ঘন্টা। অবভিয়াসলি আমি এখনো ট্রাই করি নাই, সো আমি জানি না। হোপফুলি 11.5 ঘন্টা লাস্ট করবে। সো দেখতে পাচ্ছেন যে ফোনটা খুবই স্মুথ। ব্যাক সাইড মনে হচ্ছে প্লাস্টিকের দিয়ে তৈরি করা। সো আসুন এবার আমরা ফোনটা অন করি। সো আমরা এখন ফোনটা সেট আপ করছি। দেখতে পাচ্ছেন আপনার আইডেন্টি প্রোটেক্ট করার জন্য আপনি ফোনটা আনলক করতে পারবেন আইদার ফেশিয়াল রিকগনিশন দিয়ে অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অথবা টিপিক্যাল প্যাটার্ন ও পিন নাম্বার দিয়ে এজন। সো আমি আপাতত এগুলো সেট আপ করবো না, সো আমি স্কিপ করলাম, স্কিপ এনিওয়ে। সো ফোনটা এখন সেট আপ হচ্ছে, গেটিং রেডি। আল প্রেস নেক্সট। আমাকে স্যামসাং অ্যাকাউন্টের রেজিস্ট্রি অথবা লগ ইন করতে বলছে, আমি আপাতত করব না। আমি অলরেডি গুগল অ্যাপ স্টোরে লগ ইন করেছি, সো আমি স্কিপ করব, স্কিপ অ্যাগেন, and you are all set.
ফিনিশ। এবং দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ড নিউ Samsung S21 Ultra 5G। সো S21 এর স্ক্রিন রিফ্রেশ রেট হচ্ছে 120 Hz। সো দেখতে পাচ্ছেন খুবই স্মুথ যখন আমি স্ক্রিন ফ্লিক করতেছি, অ্যান্ড খুবই ফাস্ট অ্যাজ ওয়েল। এখন Samsung S21 Ultra এবং iPhone 11 Pro Max কম্পেয়ার করব। সো আমার কাছে রয়েছে Apple 11 Pro Max এবং আমার নতুন ফোন Ultra 21 Ultra। সো আমি যেটা দেখতে পাচ্ছি, টুইটার ওয়েট একদম একরকমই আমার যা মনে হচ্ছে, আমি কোনো ডিফারেন্স বুঝতে পারছি না। আমরা যদি স্ক্রিন রিফ্রেশ রেট কম্পেয়ার করি, আমার কাছে যা মনে হচ্ছে স্যামসাং অনেক ফাস্ট। অবভিয়াসলি স্যামসাং স্ক্রিন রিফ্রেশ রেট হচ্ছে 120 Hz। অ্যাপল অবভিয়াসলি নট টু ব্যাড। সো চলুন তাহলে ফোনটার সাথে আরেকটা ফোনের কম্পেয়ার করি। আমার কাছে আছে OnePlus 7 Pro। আমরা যদি সাইড বাই সাইড কম্পেয়ার করি, স্ক্রিন সাইজ অলমোস্ট আইডেন্টিক্যাল। OnePlus 7 Pro screen refresh rate also 120 Hz. So obviously iPhone compared to Apple, এটাও অনেক ফাস্ট। সো আমরা যদি সাইড বাই সাইড ফোনগুলো রাখি, OnePlus S21 Ultra এবং 11 Pro Max। So obviously আমি এক্সাইটেড। আমি এখন কিছু ভিডিও শুটিং করব আমার নতুন ফোন দিয়ে,
কিছু ছবি উঠাবো এবং আপনাদের জন্য অবভিয়াসলি ছবি এবং ভিডিওগুলো পাবলিশ করব। আপনারা দেখতে পারবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন। আশা করি আপনারা আনবক্সিং ভিডিওটা পছন্দ করেছেন। আমি অবভিয়াসলি খুব এক্সাইটেড অ্যান্ড আমাকে জানাবেন আপনাদেরও যদি S21 Ultra থাকে আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন, এবং অবভিয়াসলি ইফ ইউ লাইক দ্য ভিডিও গিভ আস দ্য থামস আপ, এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অথবা কমেন্ট থাকে এন্টার ইউর কমেন্টস বিলো। সবাইকে ধন্যবাদ, আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে।